আসসালামু আলাইকুম, গ্যাজেট সলিউশন বিডির পক্ষ থেকে আজকে আবার নিয়ে আসলাম নতুন একটি আনবক্সিং ভিডিও। তো আজকে আমি আনবক্সিং করব রিয়েলমি লেটেস্ট মডেল C31। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো এখানে একটি বক্স দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কোনো ব্যাক কভার নেই ফোনের। এখানে আপনারা পেয়ে যাবেন একটি গাইডলাইন এবং একটি ওয়ারেন্টি পেপার, কোনো ব্যাক কভার কিন্তু নেই। তো এগুলো সাইডে রেখে দিই। এই হচ্ছে ফোন। তো ফোনটি আমরা একটু পরে দেখি, আগে দেখে নিই বক্সের ভেতরে কি কি রয়েছে। বক্সের ভিতরে একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন। এর সাথে একটি Type-C কেবল। তো চলুন এখন আমরা ফোনটির বেসিক কিছু কনফিগারেশন জেনে আসি। রিয়েলমি লেটেস্ট মডেল C31 এ আপনি পাচ্ছেন 464 ভ্যারিয়েন্ট এবং এখানে রয়েছে 6.5 ইঞ্চি IPS LCD ডিসপ্লে। এখানে ট্রিপল ক্যামেরা রয়েছে, মেইন ক্যামেরা 13 মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরা 5 মেগাপিক্সেল। চিপসেট হিসেবে পাবেন 𝗕𝗏𝟐 𝗕612 এবং 5000 mAh এর একটি বিগ ব্যাটারি। এছাড়াও থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের অপশন। তো এই ছিল এই লেটেস্ট মডেলের বেসিক কিছু কনফিগারেশন। এই ফোনটির মার্কেট প্রাইস কিন্তু 12,990 টাকা। আপনারা যদি গ্যাজেট সলিউশন বিডি থেকে পারচেস করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। তো ডিসকাউন্টটি পেতে হলে অবশ্যই আমাদের গ্যাজেট সলিউশন বিডি পেজটি চেক আউট করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের গ্যাজেট সলিউশন বিডির সাথেই থাকবেন।